প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে আবৃত্তির প্রচলন ছিল। তখন অবশ্য আবৃত্তিকে ব্যবহার করা হতো শিক্ষার কাজে, কারণ তখন মুদ্রণ যন্ত্র না থাকায় বইপত্র ছিল না। ফলে গুরু তার শিষ্যদের মুখে পাঠ দিতেন, সেই পাঠ শুনে শুনে শিখতে হতো। শিষ্যদের শিক্ষায় মনোযোগী করতে গুরু কণ্ঠস্বরের ব্যঞ্জনাকে গুরুত্ব দিতেন। ফলে শ্রুতি মাধুর্যে শিষ্যরা শুধু মুগ্ধই নয়, আকর্ষিত হয়ে খুব সহজেই আত্মস্থ করত সকল পাঠ। মুদ্রণ যন্ত্র আবিষ্কারের ফলে বইপত্র ছাপা হতে শুরু করল। ফলে আবৃত্তি শিক্ষার বাহন হিসাবে আর রইল না, কিন্তু শিল্পকলায় সে ধীরে ধীরে স্থায়ী আসন করে নিতে লাগল। আবৃত্তি আজ খুবই জনপ্রিয় একটি শিল্প মাধ্যম। আবৃত্তির প্রতি সকলেরই গভীর আগ্রহ দেখা যাচ্ছে। বর্তমানে পাড়ায় পাড়ায় গড়ে উঠেছে আবৃত্তি শিক্ষার কেন্দ্র। ছোটদের অনেক স্কুলেও আবৃত্তি শেখানোর ক্লাস নেওয়া হচ্ছে। অভিনয় আবৃত্তি, সংবাদ পাঠ ইত্যাদি তো ছিল, কিন্তু এখনকার মতো এত বিপুল ব্যাপ্তি লাভ করেনি। আজ আমার নিবেদন একটি আবৃত্তি, দেখুন তো আপনাদের কেমন লাগে। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে। কাজী নজরুল ইসলামের সর্বহারা। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর। শূন্যে তড়িৎ দেয় ইশারা, হাট তুলেতে সর্বহারা। মেঘ জননীর অশ্রুধারা ঝরছে মাথার পর। দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি, দুলিয়ে তরুকর। কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উত্রল, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি, নায়ের মাঝি, পাল তুলে তুই দে রে আজ। তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল। নায়ের মাঝি, আর কেন ভাই মায়ার নগর তোল। ভাঙন ভরা আঙুনে তোর যায় রে বেলা যায়। মাঝিরে দেখ কুরুঙ্গি তোর কুলির পানে যায়। যায় চলে ওই সাথের সাথী, ঘনায় গহন সাঙন রাতি। মাদুর ভরা কাঁদন পাতি, ঘুমোস নেয়ার হায়। ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায়। হীরামানিক চাসনিক তুই, চাসনি তো 7 ক্রোড়। একটি ক্ষুদ্র মৃৎ পাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম শ্রান্তি হরা একটি ছিন্ন মাদুর। একটি প্রদীপ আলো করা একটু কুটির দৌড়। আসল মৃত্যু আসলো চড়া, আসলো শিদেল চোর। মাঝির তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল। শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরি, দলবি পাহাড় কাননগিরি। হাঁকছে বাদল ঘিরি ঘিরি, নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল। মাটির বুকে চল, মাটির বুকে চল।